19% ডিসকাউন্ট দেবো আর সারা দেশে কুরিয়ার পয়েন্ট 1000 টাকা ডেলিভারি চার্জ। যারা ব্যাচেলর অথবা নতুন করে আসলে সংসার সাজিয়েছেন তাদের জন্য আসলে এই ফ্রিজটা সুইটেবল হবে আমার মনে হয়। বাংলাদেশে যেখানেই থাকে না কেন, আপনার পাহাড়ের চূড়ায় অথবা নদীর তীরে যেখানেই থাকে, কার্য দিবসের 72 ঘন্টার মধ্যে কোম্পানির লোক পৌঁছে যাবে। কম্প্রেসার 12 বছর গ্যারান্টি, অর্থাৎ মেইন অফ পার্টস যেটাকে বলা হয়, এবং 4 বছর আদার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর ডোর সার্ভিস। এই ডয়ার ফ্রিজগুলো গ্রামে অধিকাংশ ইউজ হয়ে থাকে, তাছাড়া শহর অঞ্চলে যারা ডয়ার ফ্রিজ ইউজ করতে চান তাদের জন্যই আমি মনে করি নিতে পারেন। ডিডি ফ্রিজের মধ্যে ছোট ফ্রিজ যেটা থেকে শুরু হয়েছে ডিডি, তো এটার মডেল হচ্ছে জিডিই 2S2 জিডিইএস। সুপার কুলিং দেওয়া আছে। আপনার যদি অতি দ্রুত মানে মালপত্র বেশি হয় সেক্ষেত্রে এই বাটনটা ক্লিক করলে আপনার মালগুলা অতি দ্রুতই আসলে কোল্ড হয়ে যাবে। এটার মাহাত্ম হচ্ছে এটাতে আরটি কুলিং সিস্টেম আছে, যেটা আসলে ফ্রন্ট সাইড থেকে কুলিং সিস্টেম মানে ঠান্ডা হয়ে থাকে। হচ্ছে 3B0 GDENDD, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে। আর এই ফ্রিজটা আসলে খুব চলে, দেখেন এই যে ব্ল্যাক ডিজিটাল ডিসপ্লে প্লাস এটা ডিজাইন করছে। হ্যাঁ, আর এটাতে অনেক সুন্দর করে একদম এই র‍্যাকগুলা ডিপ, এক একটা ফ্রিজ আসলে ওয়ালটন বলতেই চমক, ওয়ালটন বলতেই চমক। এটাতে একেবারে জমবে না, আপনার খাবার ভালো থাকবে বাট বরফ জমবে না। আচ্ছা, যে উপরেটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নরমাল। আচ্ছা, দেখেন ঠিক আছে, উপরেরটা ডিপ, নিচেরটা নরমাল। টেম্পার গ্লাস দেওয়া আছে, যে আপডেট একেবারে ডিজিটাল কন্ট্রোল সিস্টেম। মানে ছোটখাটো একটা ফ্রিজ কিন্তু ডোরের মধ্যেও আছে, আপনারা দেখে থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে, আর আজকে কিন্তু ওয়ালটনের আপডেট ফ্রিজের কালেকশনগুলো দেখাবো। আর সব থেকে সাহায্য করবে জাহিদ ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কেমন কি অফার নিয়ে আসছেন ওয়ালটনের ভাইয়া? জি, ওয়ালটনের আসলে মানে বর্তমান প্রেক্ষাপটে আসলে তেমন একটা মানে ভালো নেই বললে চলে, বাট আমরা আসলে 19% ডিসকাউন্ট দেবো আর সারা দেশে কুরিয়ার পয়েন্ট 1000 টাকা ডেলিভারি চার্জ। জি, আমরা সচরাচর মতো আসলে সব থেকে ছোট একটা ফ্রিজ দিয়ে শুরু করি। তো আমি আজকেও ধারাবাহিকতা বজায় রেখে ছোটটা দিয়েই শুরু করলাম। ওকে, এটার মডেল হচ্ছে 1B6 GDEL। এটার গ্রস ভলিউম হচ্ছে 132 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 129 লিটার। আচ্ছা, আপনার 3D প্রিন্টের একটা ফ্রিজ। ছোট ফ্রিজের মধ্যে আসলে এই কালার দিয়ে থাকে না, গ্রাফিক্সটা সেই একটা বলা যায় আসলে একটা ডিজাইন। জি, যারা ব্যাচেলর অথবা নতুন করে আসলে সংসার সাজিয়েছেন তাদের জন্য আসলে এই ফ্রিজটা সুইটেবল হবে আমার মনে হয়। আচ্ছা, মানে সিঙ্গেল যারা আছেন তাদের জন্য কিন্তু সুইটেবল হবে, তাদের জন্যই। জি জি, ছোট একদম ছোট ফ্রিজ। কিরকম? জি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 26,990, অর্থাৎ 27,000 ধরে হিসাবে সুবিধার্থে আমি সুবিধা মানে হিসাব করতেছি মাইনাস 19%, 21,900 টাকা। 21,900 টাকা। জি, 21,900 টাকায় RCFT-র একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এরপরে আমরা দেখাবো 1D4 GDEL, একটা ফ্রিজ যেটার আপনার গ্রস ভলিউম হচ্ছে 157 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 144 লিটার। আচ্ছা, 3D প্রিন্টের একদম আপডেট একটা ফ্রিজ, যেন জ্বলন্ত আপনার ফুলগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এরকমই আমার মনে হয়। জি, তো 50-50-র একটা ফ্রিজ ভিতরে দেখাই। এটা সিএফটি তে কনভার্ট করলে 9 সিএফটি হয়, অনেকজনে সিএফটি তে বুঝে প্লাস লিটার যেটা বুঝে আর কি। আচ্ছা, এটা চাচের গ্লাসগুলো হবে। জি, চাচের গ্লাসগুলো হবে। ই দেওয়া আছে, রেকগুলো দেওয়া আছে, উপরটা ডিপ, নিচেরটা নরমাল। আচ্ছা, এগুলো দেওয়া আছে। গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটা ফ্রিজেই দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর আদার পার্টস এবং 3 বছর আপনার ডোর সার্ভিস। আচ্ছা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ মেজর কোনো প্রবলেম হলে বারবার সেক্ষেত্রে আপনাদের ফ্রিজটা রিপ্লেসমেন্ট দেবে। আচ্ছা, বাংলাদেশে যেখানেই থাকে না কেন, আপনার পাহাড়ের চূড়ায় অথবা নদীর তীরে যেখানেই থাকে, কার্য দিবসের 72 ঘন্টার মধ্যে কোম্পানির লোক পৌঁছে যাবে। আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 28,990, মাইনাস 19% ডিসকাউন্ট দিলে আপনার 23,500 টাকা আসে। 23,500 টাকা। এরপরে দেখাবো আমরা আরেকটা গর্জিয়াস ফ্রিজ, যেটা একদম লেটেস্ট কালারের মধ্যে, আপনার এই যে সিলভার কালার, আপনার এটার মডেল জি সলিড কালার মধ্যে 1F3 GDES, যেটার গ্রস ভলিউম হচ্ছে 176 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 163 লিটার। আচ্ছা, আপনার মানে ছোট ফ্রিজের মধ্যে আর কি, 10 CFT ফ্রিজ। এই ডিজাইনের জন্য আসলে এটা ইউনিক, ডিজাইনটা একেবারে জি জি ইউনিক। এটা GDES জি 10 CFT ফ্রিজ। এছাড়াও আমাদের কাছে GDEL-টাও আছে, GDX-টাও আছে। আচ্ছা, যারা চাই দিতে পারবো, তবে আমরা সবথেকে লেটেস্টটাই রেখে থাকি। ওকে ওকে, এটার ভিতর পাশটা একটু দেখাই। আচ্ছা, না হয়তো বুঝবে না। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল। আচ্ছা, এখানে কিন্তু আপনার র‍্যাকগুলো অনেক সুন্দর। জি, র‍্যাকগুলো অনেক সুন্দর, 10 CFT-র একদম মোটামুটি। এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন? জি, গ্যারান্টি ওয়ারেন্টি তো আমি মানে কয়েকটা ফ্রিজে বলি, সবগুলোতে আসলে বলি না। তো আপনারা আসলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আপনার চয়েসেবল একটা ফ্রিজ আসলে ওখান থেকে চয়েস করে নিতে পারবেন। তো আমি এটা তো বলে দিচ্ছি, কম্প্রেসার 12 বছর গ্যারান্টি, অর্থাৎ মেইন অফ পার্টস যেটাকে বলা হয়, এবং 4 বছর আদার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর ডোর সার্ভিস। আচ্ছা, ডোরটাও কিন্তু আদার পার্টসের মধ্যে পড়ে, বাট কোম্পানি ইদানিং আরেকটু আপডেট করছে, এজন্য
জন্য আপনার ডোরটা আলাদা হিসেবে দেখছে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, ডোরে তেমন একটা প্রবলেম হয় না। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে আপনার 33,090 টাকা। তো ওইখান থেকে আমরা 19% ডিসকাউন্ট দিলে 26,800 টাকা আসে। 26,800 টাকায় 10 সিএফটির একটা পিস পেয়ে যাচ্ছেন। এরপর আমি আরেকটা পিস দেখাবো যেটার মডেল হচ্ছে 1G7 GDX। জি, যাদের গ্রামে আসলে বিট আছে, জি বিট আছে, জিডিএক্স হওয়ার কারণে বিট আছে। আর ডয়ার ফ্রিজ যারা আসলে পছন্দ করেন, সবথেকে ডয়ার ফ্রিজ ওয়ালটনের যে ফ্রিজটা হয়ে থাকে সেই ফ্রিজটা হচ্ছে 1G7, সবথেকে ছোট, লিটারে আপনার গ্রস ভলিউম 177 লিটার আর নেট ভলিউম 175 লিটার। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে অন্যান্য ফ্রিজের মতো, অর্থাৎ ওয়ালটনের যত ফ্রিজ সব ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি সমান। এবং R600 গ্যাস ইউজ করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার। ওকে, তো বিদ্যুতে যেহেতু সমস্যা, সেক্ষেত্রে আসলে এই ডয়ার ফ্রিজগুলো গ্রামে অধিকাংশ ইউজ হয়ে থাকে। তাছাড়া শহরাঞ্চলে যারা ডয়ার ফ্রিজ ইউজ করতে চান তাদের জন্যই আমি মনে করি নিতে পারেন। আচ্ছা, নিচে ডয়ার থাকবে আর উপরে হচ্ছে তিনটা ডয়ার আছে আলাদা। ডিপটা তো নিচে হবে? হ্যাঁ, জি, ডিপটা নিচে হয়, ডয়ার ফ্রিজে ডিপ হয় আর অন্যান্য ফ্রিজের মধ্যে উপরেই ডিপ হয়ে থাকে। ঠিক আছে, ছোট ফ্রিজের মধ্যে যারা ডয়ার নিতে চায় আর কি, তাদের জন্য এই ফ্রিজটা আলাদা আলাদা ভাবে মাছ মাংস রাখতে পারবে। তো এটার এমআরপি হচ্ছে 34,490। আচ্ছা, মাইনাস 19% ডিসকাউন্ট দিলে 27,936 টাকা আসে। 27,000 অর্থাৎ 28,000-এর মতো, 28,000-এর প্রায় আর কি। জি, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা 2A3 GDES। দুঃখিত, GDES না, এটা GD মানে GDES আছে আমাদের কাছে, GDEL আছে, GDX আছে, তিনটা মডেল আছে। জি, তিনটা মডেলই আছে। তো এটা 2A3, হ্যাঁ, GDES। তো আমার এটার গ্রস ভলিউম হচ্ছে 223 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 176 লিটার। আচ্ছা, তো ভিতর পাশটা আমি একটু দেখাই, একদম আপডেট একটা ফ্রিজ, খুবই কালারটা, জি কালারটা একদম ব্লুর মধ্যে একদম সেই একটা কালার। ভিতর পাশটা জি, এটাকে সিএফটি তে আসলে কনভার্ট করলে আপনারা যারা লিটারে বোঝেন না, তো তাদের জন্য আসলে মানে সিএফটি তে কনভার্ট করলে 12 সিএফটি হয়। 12 সিএফটি, জি 12 সিএফটি হয়। আচ্ছা, জি, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। জি, আপনারা রেগুলার আপডেট মডেল একেবারে ওয়ালটনের আপডেট মডেল এগুলো। জি জি, অনেক জন বলে যে রেগুলো আসলে এত দিছে কেন, তো আপনি একটা রেক আসলে চাইলে খুলে ইউজ করবেন, একটা দুইটা যেভাবে আপনার মানে ভালো হয়। ঠিক আছে, তো এটার এমআরপি হচ্ছে আসলে 36,290। আমি জিডিইএস এর দাম ধরে হিসাব করতেছি। আচ্ছা, হ্যাঁ, 36,000 আপনার 290। ইএলটা একটু কম আছে, এক্সট্রা একটু কম আছে। তো মাইনাস আসলে 19% ডিসকাউন্ট দিলে 29,400 টাকা আসে। 29,400 টাকা, জি। তো এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো যেটা ওয়ালটনের সবথেকে ডিডি মালের মানে ডিডি ফ্রিজের মধ্যে ছোট ফ্রিজ, যেটা থেকে শুরু হয়েছে ডিডি। তো এটার মডেল হচ্ছে GDE 2S2 GDES ডিডি। জি, এটার গ্রস ভলিউম হচ্ছে 282 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 265 লিটার। গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে, আপনারা এগুলা দেখে নেবেন। প্রাইভেটটা স্টার রিডিং দেওয়া আছে। ডিজিটাল টাচ কন্ট্রোল। ডিডি মানে হচ্ছে ডিজিটাল টাচ। এখানে ডিজিটাল টাচের আসলে এগুলো দেওয়া আছে। এই যে আপনারা দেখেন সেট লেভেল দেওয়া আছে, সুপার কুলিং দেওয়া আছে। আপনার যদি অতি দ্রুত মানে মালপত্র বেশি হয়, সেক্ষেত্রে এই বাটনটা ক্লিক করলে আপনার মালগুলো অতি দ্রুতই আসলে কোল্ড হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, জি। ভিতর পাশটা একটু দেখাই, ডিডি মালগুলো একই কালার হয়ে থাকে। জি, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। নিচেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে ওয়ালটনের সবথেকে ছোট ফ্রিজ হচ্ছে A2S2 ফ্রিজটা। আর আপনারা যারা টাচের মধ্যে ছোট ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটার এমআরপি হচ্ছে আপনার 45,190। তো আমরা ডিডি মালে আসলে পার্সেন্ট আমরাও কম পাই, সেক্ষেত্রে আপনাদেরও কম দিতে পারি। কিন্তু আমরা 3D প্রিন্টারগুলোতে 19% দিয়ে দিচ্ছি, এগুলোতে আমরা আসলে দিতে পারি না। তারপরে আমি আপনার মানে গ্রাহকদের উদ্দেশ্যে 15% ডিসকাউন্ট 15% ডিক্লারেশন দিয়ে দিলাম। তো 15% হিসাবে আমি হিসাব করতেছি 45,190। ওকে, মাইনাস 15% দিলে 38,411 টাকা আসে। 38,411 টাকা। এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, একদম ইউনিক একটা ফ্রিজ, যে ফ্রিজটা মানে মানে অনেকেই পছন্দ করে থাকে মধ্যম পরিবারের। ইউনিক কালারটাও কিন্তু সুন্দর। জি, একদম ডিজাইনটার জন্য পছন্দ করে থাকে, যেটার মডেল হচ্ছে 2E0 GDSH। 2E0 GDSH একদম সুইটেবল একটা ফ্রিজ, যেটার গ্রস ভলিউম হচ্ছে 250 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 244 লিটার। আচ্ছা, যারা আসলে এই সাইজের মধ্যে নিতে চান তাদের জন্য এই ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ। ফুলটাও কিন্তু একদম সুন্দর, রাইট, অস্থির। জি, ভিতরটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, আরেকটা এটার মাহাত্ম্য হচ্ছে এটাতে আর্টি কুলিং সিস্টেম আছে, যেটা আসলে ফ্রন্ট সাইড থেকে কুলিং সিস্টেম মানে ঠান্ডা হয়ে থাকে। জি, এই দেখেন একদম নিচে ডয়ার আছে, র‍্যাক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড। ওকে, জি। এটার প্রাইস, তো এটার প্রাইস হচ্ছে 41,290। আচ্ছা, মাইনাস 19% ডিসকাউন্ট দিলে 33,000
450 টাকা আসে। 33450 টাকা। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখবো যেটার মডেল হচ্ছে 3X7 GDX। এটার গ্রস ভলিউম হচ্ছে 307 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 301 লিটার। এটাও 3D প্রিন্টের, মানে এক সময় এটার প্রচুর কদর ছিল যে এই ফুলটার আসলে। তো যারা এখনো আসলে মানে এছাড়া আমাদের একটা ফ্রিজে একাধিক কালার আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব, গ্রাহকের চাহিদা অনুযায়ী আমাদের বলবে, আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে। ভিতর পাশটা একটু দেখাই। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল, একদম 50-50 এর গভীরতা, মানে এটা থেকে ডিপ আসলে পুরো 50-50 বলা যায় এটা থেকে, মানে 307 লিটার ফ্রিজ। আচ্ছা, বিশাল একটা গভীরতা আসলে, খুবই জোস। জি। তো এটা এমআরপি হচ্ছে 44990। আমি 45,000 দ্বারা হিসাব করতেছি, 19% ডিসকাউন্ট 36,500 টাকা আসে। 36,500 টাকা আসে, জি। আচ্ছা, এরপরে আমরা দেখাবো যেটা গ্রাহকরা বর্তমানে আসলে বেশি ছুটছে, যেটা নিয়ে মানে 20 CFT ধরে, কেউ 20.5 CFT ধরে, 21 CFTও বলে, মানে অনেক লম্বা একটা। জি। তো আমাদের ক্ষেত্রে আসলে 20 CFT, যেটা মডেল হচ্ছে 3B0GD ENDD, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে। আর এই ফ্রিজটা আসলে খুব চলে, দেখেন এই যে ব্ল্যাক ডিজিটাল ডিসপ্লে প্লাস এটা ডিজাইন করছে, হ্যাঁ একদম বেঞ্জিং রিং এর একটা কালার। যারা বিজ্ঞানে পড়াশোনা করেছেন এরা বেঞ্জিং রিং সম্পর্কে আসলে অবগত। তো এটা দেখেন, হ্যাঁ জি, এগুলো আসলে টাচ সিস্টেমটা আছে, বেঞ্জিং রিং এর একটা ভিতরে কন্ট্রোল হচ্ছে, বাইরে থেকে কন্ট্রোল করা যাবে। হ্যাঁ, রাইট রাইট। ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটার হয়ে থাকে, তবে এটা একটু ভিন্ন, মানে কালো প্লাস এটার মধ্যে আসলে কি দেওয়া আছে আপনি দেখেন, বেঞ্জিং রিং এর একটা ডিজাইন করা আছে, যা আসলে মানে আপনার ঘরের মধ্যে আসলেই ফুটে উঠবে, জি। তো ভিতর পাশটা আমরা একটু দেখাই। আচ্ছা, অনেক বড়। হ্যাঁ, এটা কত লিটার? এটা আসলে 320 লিটারের। 320 লিটারের 20 CFT ধরা যায়, 20 CFT। আর এটাতে অনেক সুন্দর করে, জি, একদম এই র‍্যাকগুলো ডিপ আর নরমাল, যেরকম করে। হ্যাঁ, যারা এর মধ্যে র‍্যাকগুলোর জন্য পছন্দ করেন আসলে এই ফ্রিজ আসলে নিয়ে যায়ও এই র‍্যাকগুলোর জন্য। ডিপ নরমালি কি সুন্দর করে সাজানো আছে দেখেন, জি। আচ্ছা, তো এটার এমআরপি হচ্ছে আসলে 48,490 মাইনাস 15% ডিসকাউন্ট দিলে আপনার 41,200 টাকা আসে। যেহেতু ডিজিটাল ডিসপ্লে সেজন্য 15% আর 3D প্রিন্টে আসলে আপনার 19% পেয়ে যাবেন। ঠিক আছে। হ্যাঁ, এরপর আরেকটা ফ্রিজ দেখাবো যারা ড্রয়ার ফ্রিজের মধ্যে আসলে পছন্দ করেন, তো তাদের জন্য 3E8 একটা মডেল। 3E8, হ্যাঁ 3E8। আচ্ছা, 8, হ্যাঁ 345 লিটারের একটা ফ্রিজ, আপনি নেট ভলিউম পাবেন আর গ্রস ভলিউম হচ্ছে 358 লিটার। আচ্ছা, জি, যে ডিজাইন একদম অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, জি। যারা ড্রয়ার ফ্রিজ বড়, জি জি, এই ডিজাইনটা অস্থির, জি। ফুলটো আলহামদুলিল্লাহ, এই কালারটা আসলে যারা আসলে বড় ফ্রিজ ড্রয়ার ফ্রিজ নিতে চান তাদের জন্য। এটা কত লিটার হবে? জি, এটা 358 লিটার। 58 লিটার, জি। অস্থির, দেখেন, জি। মানে ড্রয়ার ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় নাকি? জি, এর থেকেও বড় আছে, 5S5 আছে, তবে সচরাচর যেটা চলে, সচরাচর সবচেয়ে আর কি যেটা পপুলার চলে, মডেলটা। জি জি জি, পপুলার মডেলটা। এই যে আলাদা আলাদা 4টা ড্রয়ার আছে, যে আপনি দেখাচ্ছে, দেখতে পাবেন। মানে আপনারা এটা ড্রয়ারের সুবিধা আছে, যে এক সুবিধা আছে, রাখা যায়, আপনার একটা স্মেল একটাতে গেল না। হ্যাঁ, যারা আবার এছাড়াও আপনারা চাইলে ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, যখন আসলে বিদ্যুতের সমস্যা আপনি মনে করছেন এই মাস মানে বর্ষাকাল, সেক্ষেত্রে আসলে ঘন ঘন বিদ্যুৎ যায়, সেক্ষেত্রে আপনি ড্রয়ার ফ্রিজটি ইউজ করলেন ড্রয়ার দিয়ে। আচ্ছা, আবার যখন আপনার বিদ্যুতের সমস্যা মানে ইলেকট্রিসিটি প্রবলেম চলে যায়, সেক্ষেত্রে আপনি ড্রয়ার মানে ছাড়াও ইউজ করতে পারবেন। ওকে, তো এটা এমআরপি হচ্ছে আপনার 51,590। 51,590 মাইনাস আমি 19% ডিসকাউন্ট দিলে 41,800 টাকা আসে। 41,800 টাকা, জি। এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাবো যেটা মডেল হচ্ছে 3D8 GDX ইনভার্টার। GDX ইনভার্টার আসলে কিন্তু ফার্স্ট দেখলাম আর কি, না ফার্স্ট বলতে এখানে আমি অনেকটা ফ্রিজ আসলে ইনভার্টার কয়েকটাতে বলছি, কয়েকটাতে বলি না আর কি। ইনভার্টার আছে, ওয়ালটনের অধিকাংশ ফ্রিজ ইনভার্টার। আর ইনভার্টার না হলেও কিন্তু আপনার তেমন একটা তফাৎ না, শুধু ওয়ালটনের মধ্যে কেন জানেন, R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার। 100% কপার কন্ডেন্সার হওয়ার ফলে কি হয় কি, আপনার কপারের তার আপনার লোহার থেকে 8 গুণ তাপ পরিবহন ক্ষমতা বেশি। হ্যাঁ, যারা বিজ্ঞান পড়ছেন অথবা যারা মানে এই সম্পর্কে অবগত, তাদের মানে অবশ্যই অবগত আপনারা আসলে। আমি ঠিক আছে, তো কম্প্রেসারটা আসলে অটোমেটিক চলে, যার ফলে কি অটোই অফ হয়ে যায়। হ্যাঁ, যার কারণে আপনার যখন প্রয়োজন তখন চলে, আবার প্রয়োজন অফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আসলে আপনার বিদ্যুৎটা সাশ্রয় অবশ্যই হবে। 100% কপার কন্ডেন্সার হওয়ার কারণে এবং R600 গ্যাস ইউজ করা হয়েছে। আর ইনভার্টার হলে তো কথাই নেই, আপনার প্লাসে প্লাস। ওকে,
তো ইনভার্টার টেকনোলজি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 348 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 333 লিটার। এটাও আসলে একদম মানে পছন্দ করার মতো একটা ফ্রিজ, অনেক সুন্দর। সিএফটি তে কনভার্ট করলে 20 সিএফটি হয়। আচ্ছা জি দেখেন অনেক বড়, জি অনেক বড় ফ্রিজ। ভিতর বাইকে দেখা যাচ্ছে না, ফ্রিজ দেখা যাচ্ছে। জি জি, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। অনেক সুন্দর। ওকে, তো এটার প্রাইসে আসি আমরা। জি, এটার প্রাইস হচ্ছে ৪৯,১৯০। এটার প্রাইসও আগে একটু বেশি ছিল। ওয়ালটন কিন্তু এখন দিচ্ছে আসলে সময়ের প্রাইস পক্ষ থেকে জলের দামে ফলের রস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একেবারে কমাই দিবেন এটাতে একদম। এই যে দেখেন, আগে ছিল ৫১,০০০, হ্যাঁ এখন হয়ে গেছে ৪৯,১৯০। আচ্ছা, এই যে ৪৯,১৯০, এটা থেকে 19% ডিসকাউন্ট। জি 19% ডিসকাউন্ট। 19% ডিসকাউন্ট দিলে হয় কি ৩৯,৮৫০ টাকা। ৩৯,৮৫০ টাকা। জি ৮৫০ টাকা। ঠিক আছে, যে ১০ সিএফটির দুঃখিত 20 সিএফটির একটা প্রিস পেয়ে যাচ্ছে। 3D এটা আসলে দেখাইছি 20 সিএফটির উপরে 21 সিএফটি আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা যেহেতু একটা ডয়ার ফ্রিজ বসাই দিছি, সচরাচর আমি এই জায়গায় আসলে এই 3F5 টা বসাইতাম 21 সিএফটি। তো ওই ফ্রিজটা আমাদের দ্বারা আছে, যারা আসলে নিতে চান তারা আমাদেরকে বললে, অর্থাৎ 380 লিটার ফ্রিজটা, 380 লিটার যেটা মডেল হচ্ছে 3F5 GDEL GDSS অথবা DD। আচ্ছা, ওই ফ্রিজটা আমাদের আছে। আমরা অনেক ফ্রিজ আসলে বসাইতে পারি নাই এখানে, তো আমি দুঃখিত, কিন্তু আপনারা যদি ওয়েবসাইট থেকে দেখো বলেন আমরা ওইখান থেকে দিতে পারবো ইনশাআল্লাহ। স্পেশালি কোনো মডেল যদি আপনাদের পছন্দ হয় বাইকে নক দিবেন, তো সেক্ষেত্রে আমাদের নক দিলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এরপরে আমি দেখাবো 3D8 GDES, কিছুক্ষণ আগে যেটা দেখাইছি ওই ফ্রিজটার DD ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটার আসলে গেট আপ একই হয়ে থাকে, ব্ল্যাক এর মধ্যে হয়ে থাকে। আপনারা এখানে দেখবেন সেট লেভেল বুস্ট কুলিং সিস্টেম দেওয়া আছে, সুপার কুলিং অথবা বুস্ট কুলিং একইটাই বোঝায়। আচ্ছা, অর্থাৎ অতি দ্রুত করার জন্য। আর সেট লেভেল গুলো তো আপনারা বুঝেই থাকবেন, 1 2 3 4 প্রথম দিন 5 দিয়ে দেবেন, এরপর আস্তে আস্তে কমবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি সমানই। এটার গ্রস ভলিউম হচ্ছে 348 লিটার, নেট ভলিউম হচ্ছে 333 লিটার। ইনভার্টার টেকনোলজি, আপনারা DD প্লাস ইনভার্টার টেকনোলজি। ভিতর পাশটা একটু দেখাই। ওয়াও, বিশাল বড়। আর এগুলো কাচের থাকবে। হ্যাঁ জি অবশ্যই। টেম্পার গ্লাসগুলো হেভি, হ্যাঁ জি হেভি গ্লাসগুলো। দুইটাতে উপরও র‍্যাক আছে, নিচেও র‍্যাক আছে। আইস বক্স প্রত্যেকটাতে দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ ইট র‍্যাক সব দেওয়া আছে। জি জি জি। এটা হচ্ছে আপনার ৫১,৬৯০। তো এখান থেকে ডিসকাউন্ট দিলে ৪০,০০০ টাকাই আসে, ৪০,০০০ টাকাই আসে। তো এরপরে আপনার আরেকটা DD দেখাবো, যেটা মডেল হচ্ছে 3A2 GDE and DD, অর্থাৎ 2S2 এর পরে যে ভার্সনটা 3A2 312 লিটারের একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আপনারা আসলে নিতে পারেন। DD এর মধ্যে মধ্যম পর্যায়ের একটা মানে ফ্রিজ। এখানে টাচগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওকে জি, এই যে দেখুন ভিতরে কন্ডিশন অনেক সুন্দর। আপনারা এসেও নিয়ে যেতে পারবেন অথবা আমাদেরকে নক দিলে হোয়াটসঅ্যাপ ইমো যেটাতেই দেন আমরা আসলে আপনাদের হেল্প করব। যেখানেই থাকেন না কেন, দেশে থাকেন দেশের বাইরে, যেখানেই কাছে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দেওয়া যাবে। কাছে থাকেন দূরে থাকেন, যেখানেই থাকেন আমাদের দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। ন্যূনতম ২০০০ টাকা দিলে আমরা সারা দেশেই আসলে পাঠিয়ে দেই। এরপর আপনারা কন্ডিশন প্লাস আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দেন, যেভাবে দেন নিতে পারবে। ঠিক আছে জি। এটার এমআরপিটা হচ্ছে ৪৭,৯৯০, অর্থাৎ ৪৮,০০০ টাকা হিসাবে আমি ধরলে এটা হবে ৪০,৮০০ টাকা। ৪০,৮০০ টাকায়, জি ৪০,৮০০ টাকায় আসলে এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি দেখাবো 3A2, যেটা হচ্ছে 312 লিটারের। এর আগে DD দেখাইছে, এখন DD ছাড়া 3D প্রিন্টের। আচ্ছা, তো এটারও সাইজ সমান, সাইজটা একটু দেখাই। ওকে জি, জাস্ট এটা হচ্ছে GDX মডেল। হ্যাঁ জি GDX মডেল, GDEL থাকে, GDX থাকে, GDEM থাকে, EM থাকে, GD হয়ে থাকে। এটা 3D প্রিন্টে যারা নিতে চান 312 লিটারের তারা মানে এটা নিতে পারবেন। DD আছে প্লাস 3D প্রিন্টার আছে, একসাথে আমরা বসাইছি। ঠিক আছে, তো এটার এমআরপিটা হচ্ছে আসলে ৪৫,৪৯০। আচ্ছা, মাইনাস 19% ডিসকাউন্ট দিলে আপনার ৩৬,৯০০ টাকা আসে। ৩৬,৯০০ টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা 2N5 GDEL ইনভার্টার, যেটা গ্রস ভলিউম হচ্ছে ৩১৬ লিটার এবং নেট ভলিউম হচ্ছে ২৯৫ লিটার। ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এটা GDEL GD মানে এক একটা ফ্রিজে আসলে একাধিক মডেল হয়ে থাকে। GDEL GD সাইজের উপরে আর কি ডিফারেন্ট ডিজাইন হয়ে থাকে, ডিজাইনগুলোর জন্য আলাদা হয়ে থাকে। তো ভিতর পাশটা একটু দেখাই। এটা ইনভার্টার টেকনোলজি, কনফিগারেশন তো মোটামুটি সেম থাকবে। জি সেম। এই যে এটাও আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। ওকে জি, এগুলা কিন্তু মজবুত হেভি। এটার এক একটা ফ্রিজে আসলে ওয়ালটন বলতেই চমক, ওয়ালটন বলতেই চমক। আলাদা আলাদা দেখছেন, এক একটা ফ্রিজে এক এক রকম। জি দেখছেন, এগুলা আলাদা আবার। আচ্ছা, অ্যাডজাস্ট করা, উপরেরটা ডিপ নিচেরটা নরমাল। ডয়ার ফ্রিজ ছাড়া অধিকাংশ ফ্রিজে হয়ে থাকে আপনার উপরেরটা ডিপ হয়ে থাকে। তো এই জন্য আমি বলছি না ৪৫,৪৯০ এটার এমআরপি।
মাইনাস 19% ডিসকাউন্ট দিলে আপনার 36,900 টাকা, 36,900 টাকা। জি, এরপর আরেকটা ফ্রিজ দেখাবো 2S2 যেটা গ্রস ভলিউম হচ্ছে 282 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 265 লিটার। এটা ডিজিটাল ডিসপ্লেটা আমি দেখাইছি ভিডিওতে, একদম সেই একটা কালার লালের মধ্যে যারা আসলে পছন্দ করে তাদের জন্য এই ফ্রিজটা। ইনভার্টার টেকনোলজি, কিন্তু ইনভার্টার টেকনোলজি এটা। হ্যাঁ, ওয়ালটন ফ্রিজে ইনভার্টার টেকনোলজি। ওকে, জি জি, এটাও কিন্তু একই কন্ডিশনে দেওয়া আসলে। একদম যারা মধ্যম কিসিমে একেবারে বড় নিতে চায় না, ছোট নিতে চায় না, তাদের জন্য 282 লিটার আসলে পারফেক্ট একটা সাইজ। 5 জন 6 জন 7 জন যারা আছে তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে আশা করছি। এটার এমআরপি হচ্ছে 42,490, মাইনাস 19% ডিসকাউন্ট দিলে আপনার 34,400 টাকা আসবে। 34,400 টাকা। জি, এরপর আমরা আরেকটা ছোট ফ্রিজ দিয়ে শুরু করব, যেটা আসলে নন পস্টের সবথেকে ছোট যে ফ্রিজটা দিয়ে ওয়ালটন, জি নন পস্টে যে ছোট ফ্রিজ দিয়ে শুরু করছে ওই ফ্রিজটা আসলে যারা আসলে নন পস্টের ফ্রিজ নিতে চায়, নন পস্ট ফ্রিজ নিতে আগ্রহী তাদের জন্য এই ফ্রিজটা। এটার মডেল হচ্ছে 2S7। আপনারা যদি 2S7 GDEL বলেন আমরা বুঝে যাব, অথবা আপনারা লিটার বললো, গ্রস নেট দুইটা বললে সুবিধা হয়। যদি তাও বলতে না পারেন একটা বললেই হবে। গ্রস ভলিউম 217 লিটার এবং নেট ভলিউম 183 লিটার। গ্যারান্টি ওয়ারেন্টি আসলে ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে আসলে যেমন থাকে এমনই, যেমন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর আদার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছর ডোর সার্ভিস। ওকে, তো 3D প্রিন্টের একটা ফ্রিজ যারা আসলে নন পস্টের ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। আমি ভিতর পাশটা একটু দেখাই। এটার মধ্যে তো বরফ জমবে না? না, একেবারে বরফ জমবে না। ওয়ালটনের যদিও এখন ফ্রিজগুলোতে তেমন একটা বরফ জমে না, তুষার বরফ জমে, তারপরও এটাতে একেবারে জমবে না। আপনার খাবার ভালো থাকবে বাট বরফ জমবে না। আচ্ছা, যে উপরেটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নরমাল। আচ্ছা, জি নন পোস্ট র্যাকগুলো সুন্দর আছে। জি জি, র্যাকগুলোই নন পোস্টের হচ্ছে কি ডিপটা অনেক ছোট হয়। জি, একটু ছোটই হয়ে থাকে নন পোস্টের মধ্যে। তারপরও এটাতে আসলে কিছুটা মানে সমান সমানই দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে আসলে এইগুলা দেওয়া আছে, কোনোটাতে দেওয়া আছে, কোনোটাতে দেওয়া নাই। আচ্ছা, তো এটার এমআরপিটা হচ্ছে 39,990। 40,000 ধরে হিসাব করছি, 19% ডিসকাউন্ট দিলে 32,400 টাকা আসে। 32,400 টাকা। জি, 32,400 টাকা আসে। ওকে, যে এরপর আরেকটা ফ্রিজ দেখবো আমরা, যেটার মডেল হচ্ছে আসলে 2D4 GDX, যে গ্রস ভলিউম হচ্ছে 244 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 220 লিটার। আচ্ছা, এটাও 3D প্রিন্টের আসলে জোস একটা কালার, অস্থির একটা কালার। জি, একদম 50-50 এর একটা ফ্রিজ আসলে আপনারা পছন্দ করতে পারেন, একদম মানে সমানই সমান। হ্যাঁ, আসলে ডিপ নরমাল দুইটাই সমান। তো এটার এমআরপি হচ্ছে আপনার 38,790। 38,790 মাইনাস 19% ডিসকাউন্ট দিলে আপনার 31,000 আসলে 400 টাকা আসে। 31,400 টাকা এই ফ্রিজটা আসলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এক সময় এটার কদর অনেক ছিল, যেহেতু 50-50 একটা ফ্রিজ 244 লিটার এখনো চলে, বাট নিতে পারে। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা হচ্ছে নন পোস্টের। হ্যাঁ, বড় ফ্রিজ যারা নন পোস্টের, পুরোপুরি নন পোস্ট খোঁজে আর কি। নন পোস্টের মধ্যে ধরেন একটা ফ্রিজ আছে শখের বসে, মানে প্রয়োজন প্লাস শখ যারা নেয় আর কি, যারা বড় পছন্দ করে না তারা আসলে এই ফ্রিজটা নিতে পারে। এটার মডেল হচ্ছে 3S6 GDEL ইনভার্টার, ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এটার গ্রস ভলিউম হচ্ছে 386 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 328 লিটার। জি, তো নন পোস্টের ফ্রিজ যদিও ডিপটা একটু ছোট হয়, আপনি কিছুক্ষণ আগে বলেছিলেন, আসলেই একটু ছোট হয়, তবে আসলে এই ফ্রিজ অনুযায়ী কিন্তু 386 লিটার ফ্রিজ অনুযায়ী ছোট না, বড়। এটা অনুযায়ী ছোট, বাট আসলে ডিপটা ছোট না, দেখেন। ঠিক আছে, উপরেরটা ডিপ, নিচেরটা নরমাল। টেম্পার গ্লাস দেওয়া আছে, বক্স দেওয়া আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড এখানেই আছে। এখানেও জি জি, এখানেই কিন্তু যাদের নরমাল আসলে বড় চাই প্লাস নন পোস্টের ফ্রিজ চাই তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। জি জি, আচ্ছা। তো এটার এমআরপি হচ্ছে আসলে 59,990। আমি 60,000 ধরে হিসাব করছি, মাইনাস 19% ডিসকাউন্ট দিলে আপনার 48,600 টাকা আসে। 48,600 টাকা বিশাল আসলে নন পোস্টের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে। এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আসলে ওয়ালটনের সবথেকে মানে লেটেস্ট একটা ফ্রিজ, সবচেয়ে আপডেট, একেবারে ডিজিটাল কন্ট্রোল সিস্টেম, একদম মানে মোটামুটি আপনার ডাবল ডোরের মধ্যে যে ফ্রিজগুলো একটা আছে 6A9 সবথেকে বড় 619 লিটারের। হ্যাঁ, এরপরে আসলে এই ফ্রিজটাই যেটার মডেল হচ্ছে আপনার 5F3 GDEL ইনভার্টার। আপনার গ্রস ভলিউম হচ্ছে 563 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 501 লিটার, যেটা আপনি স্পেসটা পুরো পাবেন। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, আপনার এখানে সিস্টেমগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ফ্রিজার যদি ই করেন, আপনার নরমাল একটা ফ্রিজ আসলে ডিপটা এভাবে
আপনারা দেখে নেবেন, এখানে 3 সেকেন্ড ধরে রাখলে তাছাড়া আপনারা বুঝে যাবেন। আচ্ছা, আমি বলবো বিস্তারিত। ওকে, হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই। আপনার ডান পাশটা হচ্ছে আপনার নরমাল, এটা হচ্ছে নরমাল সেট। জি, আর আমার বাম পাশটা হচ্ছে আপনার ডিপ। সচরাচর আসলে ছোটটাই ডিপ হয়ে থাকে, আচ্ছা, তো বাম পাশটাই আসলে ডিপ হয়ে থাকে। তো এখানে অনেক সুন্দর একটা ফ্রিজ দেখছেন, অনেক সুন্দর লাগতেছে, বিশাল একটা প্রেস। এখানে ডিপ তো এই যে 1 তাক 2 তাক 3 4 5টা তাক দেওয়া আছে, প্লাস ওটাতেও নরমালও 5টা দেওয়া আছে। এছাড়াও আপনারা আলাদা আলাদা বক্সগুলোতে এই 5টাতে রাখতে পারতেছেন। মানে ছোট্টখাট্ট একটা ফ্রিজ কিন্তু ডোরের মধ্যেও আছে, আপনারা দেখে থাকেন। জি, সবকিছু সুবিধাই আছে। তো এটার এমআরপিটা হচ্ছে আসলে 96,990। আমি হিসাবে সুবিধার্থে 97,000 ধরে হিসাব করছি, মাইনাস আসলে ডিজিটাল ডিসপ্লে আমরা এগুলাতে 15% উপরে দিতে পারি না, তো আমি 15% ধরে হিসাব করছি। বাট আপনার চ্যানেল থেকে যারা আসবে আশা করছি আমরা আরেকটু সম্মান করার চেষ্টা করব। আমি 15% হিসাব করলে আসে আপনার 82,500 টাকা। 82,500 টাকা যদি আপনার চ্যানেলের নাম বলে, তো সেক্ষেত্রে আমরা আসলে অবশ্যই। এছাড়াও আমাদের আসলে জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। এখানে ডিপ ফ্রিজগুলো আছে, যদিও আমরা ওই টিভি বসাবো এই কারণে দেখাতে পারতেছি না। তাছাড়া আমাদের ডিপ ফ্রিজগুলো আছে, যাদের ডিপের প্রয়োজন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেন, অর্থাৎ নক দিলে আমরা অবশ্যই আপনাদের হেল্প করব। আমাদের 125 লিটার ডিপ ফ্রিজ সব থেকে ছোট ফ্রিজ, এরপরে 145 লিটার, এরপরে 205 লিটার এবং 255 লিটার, 300 লিটারের ফ্রিজ আমাদের কাছে আছে। যারা ডিপ ফ্রিজ চাই তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। আবার যাওয়ার আগে শপের লোকেশন আবার ক্লিয়ার করে দেন। আমাদের শপের নাম হচ্ছে সময় ফ্রেশ ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সাইদাবাদে অবস্থিত, বাজারের মাথায় বললে। আচ্ছা, মানে আমরা তাছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা আসলে তাদের রিসিভ করে নিব।